আজ নিলয় সকাল সকাল উঠে আমার সাথে কাজ করছে। উইন্ডোটা সে ওপেন করছে। আমার নতুন যারা বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। বাবা অনেক কোল। দেখো কত কি ভিজে আছে। বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হবে মেঘলা না। হয়ে আছে। হ্যাঁ আর বৃষ্টি হবে না না। মা, হবে বৃষ্টি হবে, না আসবে এখানে দেখবে। এই যে মেঘলা করে আছে। নিলয় উইন্ডোটা খুলছে, ও সব করতে পারে, খুলতে পারে। মা একটু ঠিক হতে পারি না। তা আমি দিচ্ছি, আমি ট্রাই পারবে না তো বাবা তোমার এইখানটায়। তাড়াতাড়ি কর বাবা। করেছো তুমি, গুড জব। কি হচ্ছে? নেমে যাও, নেমে যাও। না, এটা লাগিয়ে দাও, এবার উইন্ডোটা লাগিয়ে দাও। স্কুল দেখেছো, দেখেছো ঠান্ডা হয়ে গেছে না? আজকে কুয়াশা পড়ে গেছে। ওই পাশটাতে দেখা যাচ্ছে, ক্যামেরাতে তেমন আসছে না। সকাল সকাল নাস্তা করে বের হয়ে গেলাম আমরা, আর এসে দেখি বেল বাজানো শুরু হয়ে গেছে। আর নিলয় অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো বেল বাজানোটা, ও অনেক পছন্দ করে। কিছুক্ষণ দেখার পর নিলয় শুরু করলো তার দুষ্টুমি, অনেক খেলা করলো। ও বাহিরে বের হতে পারলে অনেক মজা করে, খুব খেলেও। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কত বড় বেল দেখা যাচ্ছে। আর সকালে তো প্রচণ্ড ঠান্ডা ছিল। বাবা সরো। Do you want to know? Well, I've been thinking about you, and I think I have to listen, because the sun is up, it's a beautiful day. My beginning will be as bright as the sun. Come, won't you come along? And it feels so bright, it's like luck is raining on me. Go and follow your heart, doesn't matter how far. There is so much love to give, something's telling me this time. Baby, baby, now I know. Baby, baby, gotta go. There is so much love to give, something's telling me it's right. When you came to me, oh I knew it's you, yeah, boy. The one who's shown me now